আসসালামু আলাইকুম সুপ্রিয় জনগণ। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভূমিকম্প। সাধারণভাবে আমাদের কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে আমরা কোনো সমস্যায় না পড়লে কখনো সচেতন হই না। ভূমিকম্প কিন্তু আমাদের দেশে বারবার হচ্ছে, গত 4 মাসে 4বার ভূমিকম্প হয়েছে। দুদিন আগেই টাঙ্গাইলে একটা ভূমিকম্প উৎপত্তিস্থল ছিল। তো এর আগে আমরা হয়তো ভাবতাম যে আমাদের দেশে তো ভূমিকম্প উৎপত্তি হচ্ছে না, উৎপত্তি হচ্ছে বাইরে, ভারতে বা অন্য কোনো দেশে। তার হয়তো হালকা ঝাঁকুনি আমরা অনুভব করতেছি, কিন্তু অল্প সময়ের মধ্যে দেখা গেছে যে 4বার ভূমিকম্প হয়েছে এবং ভূমিকম্পগুলোর উৎপত্তি স্থলের মধ্যে 3টার উৎপত্তি স্থল ছিল বাংলাদেশ। সেখানে 2টার উৎপত্তি স্থল ছিল সিলেট, একটা ছিল হচ্ছে আমাদের টাঙ্গাইল। তো এই যে ঢাকার অদূরে টাঙ্গাইলে যে পুরো ভূমিকম্প উৎপত্তি হলো, এখন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা সচেতন করতেছেন যে আমাদের দেশে যদি 7.8 মাত্রা ভূমিকম্প হয় তাহলে আমাদের দেশের অনেক ক্ষয়ক্ষতি হবে, যে ক্ষয়ক্ষতি হবে আমরা সামাল দিতে পারবো না। অনেক ভূতত্ত্ববিদ বলতেছেন যে ক্ষয়ক্ষতি হলে আমরা ক্ষয়ক্ষতি সামাল দিতে পারবো না। আমরা কি সচেতন কতটুকু এটা কিন্তু বোঝা যাবে যে ক্ষয়ক্ষতি হওয়ার পরে। বিশেষ করে তুরস্কে যে ভূমিকম্প হলো, তাদের কিন্তু এই বড় ভূমিকম্পর পূর্বে ছোট ছোট মাত্রার কিছু ভূমিকম্প হয়েছিল। তারপরে মরক্কোতে ভূমিকম্প হলো। আমরা সচেতন হব কবে? এই যে আমাদের দেশের ভূমিকম্প হলে আমরা কোথায় আশ্রয় নেব, কোথায় থাকব, আমরা যে বাড়িটা করতেছি সেই বাড়িটা কি আসলে ভূমিকম্প সহনশীল কিনা। সাধারণভাবে দেখা যায় যে এই বিষয়গুলো নিয়ে মানুষের মধ্যে অনেক হাসি তামাশা। যেমন হচ্ছে অনেক ভূমিকম্প হয়েছে, আমাদের কোনো ক্ষতি হয়নি। এখানে বিষয় হলো যে কোনো ভূমিকম্পের জন্য ভূমিকম্পের মাত্রা যেমন গুরুত্বপূর্ণ, তেমন হচ্ছে কত সময় ধরে ভূমিকম্প হলো সেটাও তেমন গুরুত্বপূর্ণ। সাধারণভাবে আমাদের দেশের ভূমিকম্পের স্থায়িত্বকালটা খুবই কম, যে কারণে আমাদের ক্ষয়ক্ষতি হয়নি। এখন যদি বেশি মাত্রার স্থায়ীকালের যদি ভূমিকম্প হয় তখন আমাদের অবস্থা কি দাঁড়াবে? সাধারণভাবে বাসাবাড়ি করার সময় আমরা হয়তো অনেক এলোমেলোভাবে বাসাবাড়ি করে ফেলি। বিশেষ করে কিভাবে বিল্ডিংটা করতে হবে এটা আমরা অনেকেই হয়তো মানি না। যে না মানার কারণে দেখা যায় যে একসময় এই বাসাবাড়িগুলোই হয়তো আমার যে নিরাপদ স্থানের যে জায়গাটা, সেই জায়গাটাই হয়তো আমার এবং আমার ভবিষ্যৎ প্রজন্মের উপর ভেঙে পড়তেছে। সাধারণভাবে সচেতন হলেই কিন্তু ভূমিকম্প সহনশীল বাড়ি করা যায়। কিন্তু আমরা দেখা যায় যে একটা পোশাক বানানোর ক্ষেত্রে যতটা সচেতন, যতটা ভালো দর্জি খুঁজি, কিন্তু বাসাবাড়ি করার সময় কোনোভাবেই আমরা ভালো মিস্ত্রি, ভালো দক্ষ ইঞ্জিনিয়ার বা কনসালটেন্ট এটাকে আমরা খোঁজ করি না। আমরা ভাবি যে এই সময় যত পয়সা খরচ কম করা যায়। কিন্তু বিষয় হলো যে মানুষটা বাসা করার সময় কম খরচে চিন্তা করছে, সেই মানুষটাই কিন্তু একসময় একটা দামি গাড়ি, দামি টিভি কিনবে। এবং যদি ভূমিকম্পটা হয় এবং আপনার বিল্ডিংটা যদি ভেঙে পড়ে, তখন কিন্তু এই পুরো বিল্ডিং এর খরচই আবার আপনাকে বহন করতে হবে এবং আপনার বিল্ডিং এর হয়তো অনেকে মারাও যেতে পারে। তাই সামান্য একটু সচেতন, সামান্য একটু আগ্রহ থাকলে মানুষের কি কোনো ক্ষয়ক্ষতি হওয়ার পরে কেন আমরা সচেতন হব? আমাদের চোখ কবে খুলবে? তো এখানে এই যে অন্যান্য দেশে যে ভূমিকম্প হলো, সে ব্যাপারে আমরা আমাদের দেশে কতটুকু আলোচনা করেছি, কতটুকু আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষা দিয়েছি। এখানে বিষয় হলো যে যে কোনো দুর্যোগে, প্রাকৃতিক দুর্যোগে আমরা কিন্তু কম ক্ষতিগ্রস্তের মধ্যে থাকি না, অনেক বড় ক্ষতিগ্রস্ত হই। তার ভিতরে আমাদের বাংলাদেশ কিন্তু অত্যাধিক জনসংখ্যার একটা দেশ। এই দেশে দেখা যায় যে কিছু মানুষকে যদি সচেতন হতে বলা হয়, তারা বলা হয় যে আল্লাহ যা করবেন সেটাই এর মধ্যে থাকবে। এখন কথা হচ্ছে, আপনার বাড়ি, আপনার ঘর কিন্তু আপনি নিজেই করেছেন, রড আপনিই কিনেছেন, সিমেন্ট আপনিই কিনেছেন এবং মিস্ত্রি, কনসালটেন্ট এগুলো সবকিছু আপনি নির্বাচন করেছেন। এখন কথা হলো, বাড়ি নির্মাণ করার পরে আপনি বলতেছেন যেটা যা হবে তাই হবে না। এই বিষয়টা কিন্তু এরকম নয়। আপনার বিষয়টা হচ্ছে আপনার সচেতনতার উপরেই অনেক কিছুই নির্ভর করে। যে বিষয়টা আপনি ভাবতেছেন যে যা হবার তাই হবে, যা হবার তাই হবে। আপনি যদি তুরস্কের যেসব অভিভাবকরা পরিবার হারিয়েছেন, মরক্কোর যেসব অভিভাবকরা পরিবার হারিয়েছেন তাদের দিকে তাকিয়ে দেখুন। তারা এখন বেঁচে থেকেও মৃতের মতো তাদের অবস্থা। তারা কিন্তু এখন মৃত্যুর অপেক্ষা করতেছে। কারণ নিজের হাতে গড়া জিনিস, নিজের হাতে বানানো জিনিস তার নিজের পরিবারের পরিজনের উপর ভেঙে পড়েছে। তারা কিন্তু এখান থেকে রক্ষা পাচ্ছে না। সাধারণভাবে এই ভূমিকম্প, এই খবরগুলো আমাদের বেশি একটা টিভি চ্যানেলে তেমন একটা প্রচার করলেও
মানুষ এটাকে গুরুত্ব দেয় না। মানুষ আছে বিনোদন নিয়ে, মানুষ আছে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে পড়ে। কিন্তু কথা হচ্ছে এই যে ৪ বার যে ভূমিকম্প হলো গত ৪ মাসে, এই বিষয়টার ব্যাপারে আপনি কতটুকু সচেতন? আপনি কতটুকু ভেবেছেন? নাকি ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আপনিও ওই তুরস্ক বা মরক্কোর সেই অভিভাবকের মতো হবেন যে চাতক পাখির মতো চেয়ে আছে? আশা করি আমরা যারা বাড়ি করেছি, এই বাড়ি করার ক্ষেত্রে আমরা কতটুকু নিয়ম নীতিমালা অনুসরণ করেছি, অবশ্যই কোনো কনসালটেন্টের সাথে আলোচনা করব বা দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে আলোচনা করব, বা আমরা যারা নতুন বাড়ি করব তারা অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ মিস্ত্রি, কনসালটেন্ট এগুলোর মাধ্যমে আমরা বাড়ি ঘরটা করব। তাহলেই আমরা জীবনে নিরাপদ, অনেকটা নিরাপদ থাকতে পারবো। এখন যদি ভূমিকম্পে বড় ক্ষয়ক্ষতি হয়, তুরস্কে দেখা গেছে যে অনেক দোতলা তিনতলা বিল্ডিং ভেঙে পড়ে গেছে, কিন্তু অনেক বহুতল উচ্চ বিল্ডিং গুলো টিকে আছে। তো এখানে এই বিষয়গুলো আমাদের সবসময় মাথায় রাখতে হবে। সরকারের বাসাবাড়ি আবাসিক ভবন নির্মাণের জন্য বা এগুলোর জন্য একটা সুস্পষ্ট সঠিক এলাকা থাকতে হবে, যে এলাকাগুলোতে মাটির ভার বহন ক্ষমতা অনেক বেশি বা ভূমিকম্প সহনশীল বাড়ি করে থাকা যাবে। এই যে আমাদের দেশে এই সমস্যাগুলো হওয়ার পরে আমরা সচেতন হয়ে আসলে কতটুকু উপকারে আসবে আমাদের, তা আমরা আশা করি আমরা এই বিষয়টা সচেতন হব এবং আপনারাও সচেতন হবেন এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে পারবো। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।